বন্ধুরা, পশ্চিমবঙ্গের রেলওয়েতে নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে, যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে এবং এখানে তোমরা ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। তাছাড়াও বন্ধুরা, কারা কিভাবে আবেদন করবে, বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা সহ আবেদন পদ্ধতি সমস্ত রকম তথ্য তোমাদের সামনে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল এবং কোনো রকম মূল্যবান বক্তব্য থেকে থাকলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো এবং তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো সেই জেলার নাম লিখে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, চ্যানেলের নতুন বন্ধুরা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয়ে জানাতে ভুলবে না। বন্ধুরা, নোটিশটি আমরা ওপেন করে ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ এবং এই নোটিশটি পেতে আমাদের ভিডিও ডেসক্রিপশনে তোমরা এই নোটিশটি পেয়ে যাবে এবং তোমরা নোটিশটিতে দেখতে পাচ্ছ অফিস অব দ্য চিফ অফিসার 11, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, গার্ডেন রিচ রোড, কলকাতা 700043। ঠিক আছে, এই ছিল পিনকোড এবং বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে ডেটে নোটিশটি প্রকাশিত হয়েছিল তার এখানে ডেটটি মেনশন করা রয়েছে এবং নোটিফিকেশন নাম্বারটি এখানে দেওয়া রয়েছে। ঠিক আছে, যেটি তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। বন্ধুরা, এখানে কিন্তু পোস্ট ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকেন্সিটি নির্ধারণ করা হয়েছে, যা কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ। ঠিক আছে, সিভিল ইঞ্জিনিয়ারিং বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, কনস্ট্রাকশন এখানে তোমরা দেখতে পাচ্ছ। এরপর বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ ইলেকট্রিক্যাল, এখানে এই পোস্টটি রয়েছে। এরপর সিগন্যাল, টেলিকমিউনিকেশন, কনস্ট্রাকশন এখানে তোমরা দেখতে পাচ্ছ। তার শূন্যপদগুলিও তোমরা কিন্তু এখানে এক এক করে দেখে নিতে পারছো। ঠিক আছে, 18 বছর বয়স থেকে বন্ধুরা এখানে যদি তোমাদের বয়স হয় 30 বছর বয়স, তাহলে কিন্তু এখানে তোমরা ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারছো, তাতে কিন্তু কোনো রকম বাধ্যবাধকতা থাকছে না। তো বন্ধুরা, এখানে তোমরা এসসি এসটিরা 5 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে এবং ওবিসিরা তোমরা এখানে 3 বছরের বয়সের ছাড়গুলি পেয়ে যাবে। ঠিক আছে, এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা 32,000 টাকা করে কিন্তু এখানে তোমাদের বেতন হবে। ঠিক আছে, যে সমস্ত জেড প্লাস সিটি রয়েছে এগুলির ক্ষেত্রে কিন্তু এটি 32,000 টাকা করে তোমাদের বেতনটি হবে। ঠিক আছে, তারপর বন্ধুরা ওয়াই ক্লাস সিটিতে এখানে তোমাদের রয়েছে যেটি 34,000 টাকা বেতন। ঠিক আছে, এরপর এক্স ক্লাস সিটিতে রয়েছে তোমাদের এখানে 37,000 টাকা করে বেতন। ঠিক আছে, তো বন্ধুরা অবশ্যই তোমরা অ্যাপ্লাইটি করে ফেলো। এখানে কিন্তু বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে ক্লাস অনুসারে কিংবা সিটিগুলি অনুসারে কিন্তু তোমাদের এখানে বেতনটি ধার্য করা হয়েছে। ঠিক আছে, এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যদি তোমরা বিএ বা বিএটেক করে থাকো সংশ্লিষ্ট ক্ষেত্রে এবং এখানে বাদবাকি যে সকল শিক্ষাগত যোগ্যতাগুলি তোমরা দেখতে পাচ্ছ বেশিরভাগ সেমি রয়েছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা এই নোটিশটি একবার ডাউনলোড করে নাও এবং বন্ধুরা তোমরা বিস্তারিত তথ্যটি জেনে আমাদের এই ভিডিওটি দেখে এরপর বন্ধুরা তোমরা এলিজিবল হয়ে থাকলে অবশ্যই তোমরা অ্যাপ্লাইটি করে ফেলো। ঠিক আছে বন্ধুরা, আবেদনটি কিন্তু তোমাদের করতে হবে অফলাইনের মাধ্যমে, যা কিন্তু বন্ধুরা আমাদের ভিডিও ডেসক্রিপশন থেকেই তোমরা ফর্মটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আবেদনের লাস্ট ডেট 21/7/2023। ঠিক আছে, তো বন্ধুরা তোমরা চেষ্টা করবে এর আগেই অ্যাপ্লাইটি সম্পূর্ণ করবার অফলাইনের মাধ্যমে। তবুও বন্ধুরা কোনো রকম বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ঠিক আছে, তো বন্ধুরা বিভিন্ন এক্সামের যে সকল বইগুলি হয় সে সকল বইগুলির আমরা লিংক দিয়ে দেব আমাদের ভিডিও ডেসক্রিপশনে, সেগুলি তোমরা দেখে নেবে এবং পরীক্ষায় তোমরা সেরা রেজাল্ট করো। তার লক্ষ্যে আমরা বন্ধুরা তোমাদের জন্য এই কেএসপি অনলাইন ক্লাসটি সদা তৎপর।